উপবাস থাকিয়া নারায়ণ পূজা প্রণত সদ্য আছে পূজা অর্চনা করিবেন এবং ব্রতকথা শ্রবন্তে সিন্নি আদি সেবন করিবেন। সত্যনারায়ণ পদ করিয়া বৃন্দন ক্রমে ক্রমে বন্দিলান যত সুরাগণ। কলিকালে নারায়ণের পূজার কারণ আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ মথুরায় ছিল, নাদিকে সুখে মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সে ভূমিয়া নগর, ভিক্ষা নাই পায় কিছু হইয়া কাতর। তরুতলে বসন্ন বিষণ্ণ বদন, রদন করেন কত দুঃখ ভাবি মন। দয়াল হে চিত্তে সত্যনারায়ণ, ফকিরের রূপ ধরি দিল দর্শন। বিপ্র বলেন শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রদন করেন বসিয়া ধরয়। বিপ্র কহে বলিলে তোমায়, ফকির কহে বিপ্র ক্ষতি কি বা তাই। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খায়, আজিন ভিক্ষা মেলে দুঃখ চিন্তা তাই। ফকির কহে বিপ্র যান নিজপুর, আমার উচ্ছিল হবে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত পূজা শিলা নারায়ণ, পাবে না করব কেন মিলাচ্ছে আচরণ। ফকির বলেন শাসি শুনো বিপ্রবর, বেদা করানে কিছু নহি মতান্তর। যে রাম সে রহিম একই হয়, ত্রিলোকে নাহি দুই কহিনি নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের না, শঙ্খ চক্র গদা পদ্মে শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িল ধরণী, কত মত স্তত করে গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ হইয়া ফকির, তা দেখে ব্রাহ্মণ হয় চক্ষু স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার পুণ্যতব ধরিতব পায়। ফকির বলেন শুনো শুনো বিপ্রবর, যেমনি করি পূজা ওই অতি পর। গৌতম শ্বাসের করিবে গোরা, সোপারে সোয়াগণ্ডা পান নম্বা সরা। সকরা শ্বাসের ইক্ষুগুর দিবে, ক্ষীর কিংবা দুঃসয়ে ভক্তি দিয়ে উড়ছিবে। এইসব বস্তুর ফিরে করিয়া আয়োজন, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধানে বুঝিবে পরম যতনে। সত্যপীর কহে সেবে মাথা দিবে হাত, নারায়ণে বলিবে করি প্রণিপাত। প্রসাদ লয় যত এতই বিধান, এত কই নারায়ণ অনন্ত ধান। শুনে ভাবে গদ গদ বিপ্র পুলকিত, ভূমিতে ভূমিতে গৃহণ উপনীত। ব্রাহ্মণ সিংহর্ষ নিমগ্ন, সিন্নি আদি করিলেন যত আয়োজন। যথাবিধি উঠছিলেন নারায়ণের পদ, রাতারাতি গৃহলে অতুল্য সম্প্রদ। ইয়াদিকে গ্রামবাসী কাঠুরিয়াগণ, ভক্তি বরে দ্বিজবরে জিজ্ঞাসা তখন। শুনি দ্বিজ বলিলেন বিধান সমস্ত, কাঠুরিয়াগণ শুনি বড়ই ব্যস্ত। সিন্নি আদি কইল তার বিহিত উপকার, সর্বকষ্ট দূর হলো হর্ষ ঘর। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরিয়ে সুখ দেখি অইষ্ট মন। জিজ্ঞাসা আদন্ত সকলেই জানিল, জানিয়া সাধুর মনে ভক্তি জন্মিল। সাধু কয় পুতুল নাই অন্য ধনে, কন্যা নাই কষ্ট তাই চিন্তা মনে মনে। যদি মোর গৃহে জন্ম তনয়া, পুজিব সত্যপীর সিন্নি অগ্রে দিয়া। এত কয়ে গেল সাধু সাধু অঙ্গীকারী, কালে তো জন্ম কন্যা পরমা সুন্দরী। সিন্নি দেওয়ার কথা সাধু যে ভুলিল, সুপাত্র দেখে সাধু কন্যা বিবাহ দিল। কতকালে সাজাইল সাতখানা তরি, জামাতা লয়ে সাধু যায় তাড়াতাড়ি। দক্ষিণে পাটনা ছিল রাজা কলা নিধি, সে দেশে সদাগরে নামাইল বিধি।
নিপ্রে সম্ভর্ষিয়া তাকে তরণী চাপিয়া, বিপত্তি ঘটিলে রে সিন্নি না দিয়া। রাজার ভান্ডারে যত ধান্যাদি ছিল, নিশি মধ্যে সাধু নৌকায় পূর্ণ হইল। চোর মুখে শুনি রাজা ধরিয়া লইল, জামাতা শ্বশুর লয়ে কারায় পুড়িল। রাত দেশে কটালে মশান লয়ে যায়, পাত্র দে দে দেহে প্রাণ পায়। কারাগারে বোন থাকে দুইজন, কি কহি দুঃখের কোথায় নাই বর্ণন। এখানে সাধুরা ভাজ্যের সুতা, অতির বিলম্ব দেখি দুঃখ যে জোতা। সর্বনষ্ট পরে দুঃখেতে, দাসীতে করিলেন পরের গৃহীতে। একদিন সাধু বেড়াইতে গিয়া, আনন্দ বিপ্লবী সিন্নি দেখিয়া। বিশেষ জানিয়ে তথা করিল মাননা, পিতাপতি বসে এই কামনা। তারপর গেল ঘর সাধুর তনয়া, সত্য নাই তাই জন্মিল দয়া। শ্বশুর জামাতা বন্দি কারাগারে, স্বপ্নে কন্যারায়ণ সেই নরবরে। শুনো শুনো হে রাজা আমার বচন, কলিকালে পূজ্যামি সত্যনারায়ণ। সদাগত স্নেহের জামাই, বিনাশে বন্দি আছে দোষ কিছু নাই। রজনী প্রভাতরে দুই সদাগর, 10 গুণ ধন দিয়ে তোষিবে সাদর। বলিতে বলিতে মোহন মূর্তি, স্বপ্নের চমকিয়ে ওঠে নরপতি। প্রাতকালে উঠে যা সবার গোচর, আনাইলেন কারা হতে দুই সদাগর। বসন ভূষণ আর বহুদান দিল, সাধুরে সন্তুষ্ট করে বিদায় করিল। 10 গুণ ধন লেবে নাই দিলে ভরা, দেশেতে যাইতে সাধু করিলেন তারা। পুলকিত সর্বজন হর্ষ কোলাহল, নাই জানে সত্যদেব করিল মঙ্গল। তবে সত্যদেব মন বুঝিতে সাধুর, ফকির রূপে কান বচন মধুর। ঘাটে বসে ভিক্ষা শুনো সদাগর, কিছু ভিক্ষা দিয়ে তুমি যাও নিজে ঘর। হইবে মঙ্গল তবে আমি ঘরে যাই, কুশল থাকি শুনি শুনো সাধু ভাই। সাধু কহে তোমার দিলে কি বা ফল হবে, ক্ষমতা থাকিলে তুমি কেন মাঠে পড়ে রবে। তুই সঙ্গার মত আছে মোর নাই, তাই যদি দিতে পারি জানিব তোমায়। শুনি কিছু না বলিয়া সত্যনারায়ণ, বসিয়া রইল ঘাটে মদিয়া নয়ন। কিছু দূরে দেখে শ্বশুর জামাই, তুই সঙ্গার বিনা আর কিছু নাই। সাত নাই যত বস্তু সকলে অমনি, শ্বশুর জামাই কাঁদে শির করে হানি। জামাতা কই চিন্তা তবে সদাগরে, এ ঘটনা ঘটে ভিক্ষা না দিয়া ফকিরে। সেই জন সামান্য বুঝি অনুমানে, চলো চলো ধরি গে তাহার চরণে। এত শুনি সদাগরে ফিরাইল তরি, কোন সে ঘাটে যায় অতি তাড়াতাড়ি। হেরিলে ফকির তথা আছেন বসিয়া, দুইজন পড়িলে গে পদেতে ধরিয়া। অপরাধ ক্ষমা প্রভু দরে করা, নরদমে হেরিদে চরণে ছায়া। হাসিয়া ফকির বলে নাই গিয়ে চর, করার ভিখারি আমি কেন পদে কেন ধর। কাঁদিতে কাঁদিতে বলে দুইজন, কুকর্ম করিয়াছি ক্ষমা কর নারায়ণ। মানিয়া সিন্নি ভুল হয়েছে আমার, অপরাধ হয়েছে পদেতে তোমার। কহিলাম সত্য বলে দাঁড়ায়া, শ্বাসে স্বর্ণ দেব ঘরে গিয়া। সত্য নারায়ণ তবে সদয় হইল, পুরোহিতে করে সাধু তরিতে চলিল। উত্তরে লেখার শুধু কৌলুহল, সাধুর গিনি শুনি কৌতূহল। নৌকা দ্রৌপদী ঘরেতে লইয়া, সিন্নিক সাধু পুরকে মজিয়া। প্রসালয় জয় দুড়ি দুই পানি, লইতে মারিতে হলে সাধুর নন্দিনী। দেখিয়া সত্যদেব ক্রোধিত হইল, জামাতা সহিত নৌকা জলে ডুবিল। তাহা দেখে সাধু করে ঘোর উচ্চারণ, হায় হায় হলো কি আমার।
শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে, জননী না পারে তাই ধরিয়া রাখিতে। হেনকালে দৈবানী হলো আচম্বিত, ছিন্নি ফেলে শুধু কইল বিপরীত। ইয়া শুনি সাধু তখনই উঠিয়া, মাটি হইতে ছিন্নি তবে খাইল চাটিয়া। ভাসিল নৌকা সাধুর জামায়, যতর বাঁচল নরে কিছু নাই। তরি যত বস্তু ভান্ডাতে আনি, করিলে শ্বাসে সোনার সিন্নি। স্বপ্নে বলে প্রভু শোনো সাধু কয়, আটাই সন্তুষ্ট আমি সর্বক্ষণ হয়। স্বপ্নে শুনি সদাগ পরম আনন্দ, আটায় সিন্নি কইল সাধু নন্দ। এ কথা উঠলে সবার আলোয়, ভক্তিতে পুজিলে বাঞ্ছা আশা সিদ্ধি হয়। গুণ কথা শুনিবে হয়ে এক মনে, বিমনা হলে রুষ্ট সত্য নারায়ণী। এক চিন্তা শুনে কিংবা পূজা নারায়ণ, ছুঁইতে না তারে পারে কদচ সমন। শঙ্করাচার্যের বল হরি বল হরি বল হরি বল হরি বল।